Hello students, a very good evening. Welcome to a new video tutorial of C++ programming. Aru aji video ami aru kisuman features of bikhoy discuss korim which we can use or which we have to use while doing the C++ programming. So our last video ami discuss korisilu the structure at a C++ horo eta program jodi ami likhibo bisaru we have to follow a structure. আৰু হে স্ট্ৰাকচাৰটো মই তোমালোকক এক্সপ্লেইন কৰি দিছিলোঁ যে প্ৰগ্ৰামটো আমি কেনেকৈ লিখিব পাৰোঁ তাৰ আউটপুটটো তোমালোকক দেখাই দিছিলোঁ যে ৰিজাল্ট আমি কেনেকৈ চাব পাৰোঁ সো অন টুডেজ ভিডিও আমি আৰু অলপ ফিচাৰছৰ বিষয়ে ডিসকাছ কৰিম যে কিৰা ফিচাৰছ আমি আমাৰ C++ প্ৰগ্ৰামিংত ইউজ কৰিব পাৰিম লাগিলে সৰু প্ৰগ্ৰাম হওক লাগিলে ডাঙৰ প্ৰগ্ৰাম হওক আমি প্ৰগ্ৰাম এটা কৰিব কাৰণে অকলে স্ট্ৰাকচাৰটো নিশিকিলে নহব দেয়ার আৰ সাম ওয়ার্ডছ দেয়ার আৰ সাম ক্যারেক্টৰছ হুইচ উই ক্যান ইউজ ঠিক আছে সো হেবোর আমি আজি ডিসকাস কৰিম সো ফার্স্ট অফ অল লেট আস ফার্স্ট লার্ন যে আমাৰ ক্যারেক্টৰস ক্যারেক্টৰ মিন্স লেটাৰস নাম্বাৰ সিম্বলস এবাৰ আমি কি কি আমাৰ C++ প্ৰগ্ৰামিংত কৰা সময়ত আমি ইউজ কৰিব পাৰো সো লেটাৰস আমি ইউজ কৰিব পাৰো এ বি সি ডি আপ টু জেড লোকে নাও হিয়ার ইউ হ্যাভ টু মেক কিপ ইন মাইন্ড দ্যাট ক্যাপিটেল লেটার এ টু জেড অর পর যেমন লেটার্স থাকে আর স্মল লেটার এ পর আরম্ভ করি স্মল লেটার জেড লোকে যেমন লেটার্স আছে হোয়াইল ডুইং ইন C++ প্রোগ্রামিং দিস টু আর ট্রিটেড ডিফারেন্টলি মানে ক্যাপিটেল লেটার এ লৈ পলে যদি তুমি কিবা ওয়ার্ড ইউজ কৰিছা তোমার C++ প্রোগ্রামিং ও আর সেম ওয়ার্ড তুমি ভাবিছা যে সেম ওয়ার্ডে হয় সো মই স্মল লেটার লিখি দিম সো তুমি এই যে স্মল লেটার লিখিলে এটো বেলেকে ট্রিট করা হবো বোথ আর নট সিমিলার Like for example, there are some words in C++ programming that is called cout. Cout to motwal kok amar structure to already hikai disu to cout. That is console out. So cout word to tumi jodi programming ho likha ho mot capital letter jodi likhi diya ba c to capital letter baki to small letter ene keu jodi likha tetia bhul ho jabo. In C++ programming, the C out must be written in small letter. I mean small letter of the likhibo lagibo, yet capital letter C to directly treat kora hobo. So that we have to make sure that means whatever word you are using, you have to make sure that whether it is in capital letter or in small letter. Eto amar programming kori thakte amar mind ot ahi jabo. Okay, next number. Numbers are normal from 0 to 9. You can use the numbers. Similarly, then symbols. You can use the symbols underscore, percentage, multiplication, there is asterisk symbol, then say minus symbol, then say plus sign, semicolon, semicolon can be useful, then again column. Okay, number 0 to 9 means doesn't mean the 10, 11, 12 ever use koi bolwa. Ever to malko sab use koi bolwa. But 10 to actually it's a combination of 1 and 0. So I mean numbers akon 0 per 9 loke hai asa ki numbers. Thik hai sir? And then symbols you can use. Jiman na symbols asa ama C++ programming on. These all symbols you can use. So these all together are called characters. Next we will discuss. এইবোৰৰ নোটছ মই তোমালোকক পিডিএফ ফৰ্মেটত দি দিম তোমালোকে এতিয়া ভিডিঅ'টো চোৱা তোমালোকে পজ কৰি কৰি লিখিবলৈ কোনো দৰকাৰ নাই তোমালোকক ভিডিঅ'টো কমপ্লিটলি চাই লওঁ আৰু তাৰপিছত মই লেটাৰত মই তোমালোকক পিডিএফ ফাইল বা ইমেজ ফাইল হিচাপে দি দিম গোটেইখিনি ডেফিনেশ্যনছ এণ্ড অল নোটছ তো তোমালোকে এতিয়া পাছতো লিখিব পাৰিবা চ' নেক্সট টোকেনছ চ' নেক্সট যিটো আমাৰ ফিচাৰ্ছ আছে দেট ইজ কল্ড টোকেনছ Now what are tokens? Tokens are some words, some characters. Characters means A, B, C, D, single letters.
words means the sequence of characters. Oh, sorry, sequence of letters. ঠিক আছে? So characters are under the number of পড়ি যায়, letters পড়ি যায়, numbers পড়ি যায়, symbols of পড়ি যায়. Then digits. Now as a character we can, as a means numbers we can use as a character, also as a digit. Digit means which we can use in a mathematical calculations. But as a character, if you are indicating a number, then it is only a character, not a number which we can use in a mathematical calculations. So hetu ami later on ami discuss korim je letter digits eta number character hisabe ami keneke use korbo pari ar mathematical calculation o karone number to keneke defined hoye jaybo eta ami later on discuss korim. So tokens actually hoy ki the C++ program jena banai chale, that is called jarns, bejarns throw stubs বা জার্নে স্ট্রো স্ট্রাপ সো কোয়া হয়। সো তেখেতে কি কৰিছিলে, আমার ইউজার সুবিধার কারণে কিছুমান ওয়ার্ডস কিছুমান লেটার্স আমাক কৈছে আমি ইউজ কৰিব পাৰিম। সো যেনেকে সি আউট, সি আউট আমি এটা ওয়ার্ড হয় সেইটো আমি ইউজ কৰিছিলোঁ। সো টোকেনস, টোকেনস মিন্স সেইকেইটাক ইন্ডিকেট কৰিছে, ওয়ার্ডস লেটার্স নাম্বাৰ্স যিবোৰ আমি প্ৰগ্ৰামিঙত ইউজ কৰিব পাৰিম আৰু তাহাতো এটা নিজৰ মিনিং আছে বা আমি মিনিং এটা নিজে বনাব পাৰিম। সো দোজ আৰ কল্ড টোকেনস। সো টোকেনস আমাৰ কেবাটো ভাগত বনোৱা হৈছে গে। দ্য ফার্স্ট টোকেন ইজ কল্ড কিৱৰ্ডস, সেকেন্ড ইজ আইডেন্টিফায়ার্স, থার্ড ইজ punctuators, then আরো আছে কি আছে, literals, আরো এটা আছে কি, operators, so these are the types of tokens. So already মই কম যে tokens বোৰ কি হয়, words হয়, letters হয়, এইবোৰ হয়। So আমি গোটেইখিনি আমাক ভাগ কৰা হৈছে যে keywords, identifiers, punctuators, letters and operators. So these are all known as tokens. এতিয়া আমি tokens or এক গোটেই part খিনি এটা class ত আমাৰ হেক হ'ব গে। So আমি part part কে শিকিম। We will first discuss today the keywords and if possible we will discuss the identifiers. So let us see first what are keywords. Now the keywords are called reserved words. Reserved words. Yes sir. Keywords bolo koa hoyse ke reserved words. To matlab hujila karone on the screen you can see some words like these are some words like tumar ase sake ebo dekhi paisa তার মাঝে তোমার ই ফ্লোট এগুলো সব আছে সাগে মই টিক মার্ক করে দিছো গে। এগুলো আমার কমন কিওয়ার্ডস অর হুইচ উই হ্যাভ টু ইউজ হোয়াইল ডুইং দা সি প্লাস প্লাস প্রোগ্রামিং। ওকে, সো দেয়ার আর টোটালস ইন ইওর অ্যাকর্ডিং টু দা বুক দেয়ার আর টোটালস 48 কিওয়ার্ডস আর এই ওয়ার্ডস গুলোর নিজের একটা মিনিং আছে। ওকে, সো লেটস ডিসকাস দ্যাট দিস ওয়ার্ডস যিবোৰ মই তোমালোকৰ লিষ্ট দেখালো এতিয়া ৱৰ্ডছবোৰৰ, একচুৱেলি সেই ৱৰ্ডছবোৰ জাৰ্নে কি কৰিছিলে বনাই দিছে। যেনেকে ৱৰ্ডছবোৰ আছে স্মল লেটাৰ আইদে কেপিটেল লেটাৰ যেনেকে আছে সেইবোৰ আমাক বনাই দিছে জাৰ্নে আৰু কৈছে যে আমি প্ৰগ্ৰামিঙত এই ৱৰ্ডটো আমি ইউজ কৰিব পাৰিম আমাৰ প্ৰগ্ৰামটো ইজি কৰিব কাৰণে। ঠিক আছে, পাছত আমি এই গোটেই কিৱৰ্ডছবোৰ যিমান ৱৰ্ডছ আছে তাহাঁতৰ নিজৰ এটা মিনিং আছে, নিজৰ এটা ফাংচন আছেগে। মানে ফর এক্সাম্পল তুমি আজি এটা প্রোগ্রাম এটা কৰি আছা, প্রোগ্রামটো কৰাৰ সময়ত তোমাৰ এটা কিবা এটা সে লজিক্যাল কিবা এটা ক্যালকুলেশনস কৰিব লগা আছে বা ফর সাম পারপাস ইউ ওয়ান্ট টু ডু এ থিং, কিবা এটা তুমি কৰিব বিচাৰি আছা। সো তোমাৰ পটককে মনত পৰিব দ্যাট দিস কিওয়ার্ড আউট অফ দ্যাট 48 কিওয়ার্ডস দেয়ার ইজ ওয়ান ওয়ার্ড, বাই রাইটিং দ্যাট ওয়ার্ড আই ক্যান মেক দিস প্রোগ্রাম ইজি। ঠিক আছে, আমাৰ প্রোগ্রামটো মানে তেতিয়া ইজি হৈ যাব। So what you will do instead of using your brain means মানে ইমান বেছি মাথা মগজ নমৰাকে মই কি কৰিম, চিম্পল মই সেই ৱৰ্ডটো জাষ্ট ইউজ কৰি দিম আউট অফ দ্য কিৱৰ্ডছ
তো তুমি হে ওয়ার্ড টু ইউজ কর লগলে তোমার একে হে কামটো কৰিব যেটো জার্নি মানে অলরেডি ডিফাইন কৰি দিছে সো হে ওয়ার্ড টু ইউজ মানে হে ওয়ার্ডস বুল দিস অল কিওয়ার্ডস আমি মানে এবোৰ ইউজ কৰিম আমাৰ প্ৰগ্ৰামত আমাৰ প্ৰগ্ৰামটো ৰিলায়েবল বনাব কাৰণে প্ৰগ্ৰামটো ইজি কৰিব কাৰণে আমি লাহে লাহে গোটেই যেতিয়া প্ৰগ্ৰামটো কৰি কৰি যাম আমি লাহে লাহে গম পাম যে প্ৰতিটো ৱৰ্ডছবোৰ বা কিৱৰ্ডছবোৰৰ কি কি ফাংচনছ আছেগে যিবোৰ মই অথনি মাৰ্ক কৰি দিছিলোঁ সেইকেইটা আমাৰ কমন কিৱৰ্ডছ যিবোৰ আমাৰ ধৰা ফাৰ্ষ্ট ইয়াৰ প্ৰগ্ৰামিঙত আমাৰ ইউজ হ'বগৈ অলৰাইট সো দোজ আৰ কল্ড দ্য কিৱৰ্ডছ কিৱৰ্ডছ মিনছ ৰিজাৰ্ভ ৱৰ্ডছ জানে ৱৰ্ডছবোৰ বনাই আছে ৰিজাৰ্ভ ৱৰ্ডছ আৰু এই ৱৰ্ডবোৰ আমি বেলেগ কামত আৰু ইউজ কৰিব নোৱাৰোঁ আৰু মনত থবা আমি বেলেগ কামত এই ৱৰ্ডছবোৰ আমি ইউজ কৰিব নোৱাৰোঁ তুমি এই ৱৰ্ডটো অকল তাহাঁতৰ নিজৰ যিটো ফাংচন আছে সেই ফাংচনৰ কাৰণেহে তুমি ইউজ কৰিব পাৰিবা প্ৰগ্ৰেমত বেলেগ আৰু একো কামত তুমি ইউজ কৰিব নোৱাৰা সো সেইটো কাৰণে তাহাঁতক কোৱা হৈছে কিৱৰ্ডছ কিৱৰ্ডছ আৰ দ্য ৰিজাৰ্ভ ৱৰ্ডছ হুইচ হেভ এ প্ৰি ডিফাইন মিনিং অকে ওকে ভ্যারিয়েবলস কি হয় আমি প্রথমে এটা জানব লাগিব তেতিয়া আমি আইডেন্টিফায়ার্স অর মিনিং টু গম পাম নাও ভ্যারিয়েবলস আর অ্যাকচুয়ালি মেমরি স্মল মেমরি ওকে মানে আমার কম্পিউটারের অ্যাকচুয়ালি বহুত ডাঙর একটা মেমরি আছে রাইট সো টু প্রসেস সামথিং লাইক আজি তোমাক মই ধরা বা তোমার ফ্যামিলির তোমার মাকে ধরা তোমার আজ একটা কাম এটা তোমার করব কইছে লাইক ফর এক্সাম্পল সে দোকানের পর আমি কিবা একটা বস্তু এটা আনি দিয়া বলি কইছে সো তুমি এই কামটো করব কারণে পার্টিকুলার যেটা কাম করব দিছে তোমার দ্য ওয়ার্ক অর দ্য মিন্স সে ওয়ার্ডস বা থিংক ইউ হ্যাভ টু কিপ ইট ইন ইয়োর মাইন্ড তোমার ব্রেইনত সেই বস্তুটো সেভ হব লাগিব লাগিলে তোমার কৈছে যে আলু আনিব মায়ে আজি তখন দোকানের পর আলু লয় নাই তো তোমার মাইন্ডত সেই ব্রেইনত তোমার এটা সেভ হব লাগিব দ্যাট মায়ে মোক আলু আনিব দিছে রাইট যদি তোমার ব্রেইনত এটা স্টোরে নহয় তুমি এটা কেনেকে মনত থবা তুমি সেই কামটো কেনেকে করিব সিমিলারলি কম্পিউটার্স আমি যেতিয়া কিবা এটা কাম এটা করিব লাগে লাগিলে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন ফর এক্সাম্পল ক্যালকুলেটর ক্যালকুলেটর তুমি নাম্বার ইনপুট করা দুটা নাম্বার ইনপুট করা বা একটা নাম্বার ইনপুট করে প্লাস করে আর একটা নাম্বার ইনপুট করা রাইট সো সেই নাম্বার দুটা অ্যাকচুয়ালি এই ক্যালকুলেটরের স্মল একটা সরু একটা মেমরি আছে সেই তার মেমরিত গো স্টোর হব লাগবে স্টোর হওয়ার পিছতে তোমার আনসারটো আনি পেলে দেখাব সিমিলারলি কম্পিউটার্স তো আমার কেতিয়াবা ডেটা স্টোর করব লাগে বা কিবা পার্টিকুলার কিবা অপারেশনের কারণে তুমি কিবা ডেটা স্টোর করব বিচাৰি আছা সো হে ডেটাটো স্টোর করব কারণে তোমার কম্পিউটারত মেমরি দরকার হবে এতে গুটে মেমরিটো দিনি দিয়ে জাস্ট এ পার্ট অফ ইটস মেমরি ইউ নিড ইট টু স্টোর এ পার্টিকুলার ডেটা সো দ্যাট মেমরি ইজ কল্ড ভ্যারিয়েবলস ভ্যারিয়েবল সি প্রোগ্রামিং অর যেতিয়া আমার কিবা ডেটা ডেটা মিন্স অ্যাকচুয়ালি সি প্রোগ্রামিং অর আমার ডেটা মিন্স নেম নাম্বারস সিম্বলস হেবর কথা কয় আছে কে হেবর তুমি বা কামো কারণে তুমি সেভ করিব বিচাৰি আছে কম্পিউটারৰ মেমৰি সো কম্পিউটারৰ মেমৰি গুটে মেমৰিটো দি দিয়ে ইউ উইল আস্ক দ্য কম্পিউটার টু গিভ এ স্মল পার্ট অফ ইয়োর মেমৰি সো দ্যাট স্মল পার্ট ইজ কল্ড ভ্যারিয়েবল অলরাইট বুঝি পাইছা সো নাও এটা মেমরি দি তোমার কাম নহব পারে ইউ মে নিড ফর দ্যাট পার্টিকুলার এটা প্রোগ্রামের কারণে তোমার হয়তো দুটা তিনটা মেমরির দরকার হব পারে অলরাইট নাও ফর এক্সাম্পল সে মই ইয়াত তিনটা মেমরি লৈ লৈছো সৰু সৰু গোটে কম্পিউটারের যেটো মেমরি আছে তারপর সৰু সৰু তিনটা মেমরি মই ললো তোমার এই পার্টিকুলার একটা প্রোগ্রামের কারণে নাও say the datas are say one is a number say 10 at a number then say the letter A and say fractional number karna amar memory belak thake say 11.5 so as you can see I have three data one is called 10 A
এটা লেটার হয় আর এটা 11.5 দ্যাট ইজ আ ফ্র্যাকশনাল নাম্বার রাইট হোল নাম্বার ক্যারেক্টার এন্ড সরি লেটার এন্ড ওয়ান ফ্র্যাকশনাল নাম্বার এতিয়া মই এই তিনটা ডেটা মই তিনটা মেমোরিত স্টোর কৰিব বিচাৰি আছো অলরাইট সো নাও এতিয়া মই কেনেকে স্টোর কৰিম মই যদি কওঁ কম্পিউটাৰ প্লিজ স্টোর দা ভ্যালু অর দা ডেটা 10 ইন দা মেমোরি মই যদি কম্পিউটাৰ সুধিব তেতিয়া কোনটো মেমোরি তুমি কবা এই যে তিনটা মেমোরি লৈছিলোঁ তেনে কোনে তো নহব রাইট তোমালোকে ক্লাসরুমত বহি আছা দেয়ার আর মেনি গার্লস দেয়ার আর মেনি বয়জ নাও ইফ আই আস্ক সামওয়ান প্লিজ কল দ্যাট বয় সো মোৰ হে মানুহজনে সুধিব কোনটো লৰা রাইট সো মই হে লৰাটো কেনেকে আইডেন্টিফাই কৰিম মই মানুহজনক কি কব লাগিব যে লৰাটো যে মাতি আনিব সি কেনেকে আইডেন্টিফাই কৰিম সো That man will identify that particular boy by its name, right? Right? Or so similarly, amar jodi memory to ami long computer memory, proti to memory nijor naam dibo laibo. Tanto eta naam dibo laibo. Say this is M1, this is M2, and this is M3. Tanto naam di dilu. M1, M2, M3, memory 1, memory 2, memory 2, right? So, etia computer re identify koribo paribo je tinta memory ase, tinta memory nijor naam ase. For example, etia tumi koi dila computer please store the data 10 in memory 2. So, computer re out of these 3 memory, he will identify that memory jar naam M2 hoy. So, that 10 will get stored in M2. কম্পিউটারে তেতিয়া 10 টুক লৈ গৈ মেমোরিটো স্টোর কৰি দিব সিমিলারলি তুমি কলা আছে প্লিজ স্টোর দিস লেটার অন M1 সো কম্পিউটারে তেতিয়া তোমাৰ M1 অফ লেটারটো স্টোর কৰি দিব এন্ড লাস্ট তুমি কম্পিউটারক কৈ দিলা প্লিজ স্টোর মাই ফ্র্যাকশনাল নাম্বার 11.5 অন M3 সো কম্পিউটারে তেতিয়া তোমাৰ M3 মেমোরিত তোমাৰ ফ্র্যাকশনাল নাম্বারটো স্টোর কৰি দিব নাও দিস নেম এই নামটো মই কিয় দিছিলোঁ গোটেই মেমৰিবোৰত তিনিটা মেমৰি মই কম্পিউটাৰত ক'লো মোক তিনিটা মেমৰি দিয়া কম্পিউটাৰে তাৰপিছত তোমাক কৈছে যে মেমৰিকেইটাৰ নাম দিবলৈ তুমি নাম দি দিলা কিয় দিলা নাম টু আইডেণ্টিফাই দেম ৰাইট চ' দিছ নেম একচুৱেলি দিছ নেম ইজ কল্ড যিটো আমাৰ টোকেন পাৰ্ট টু আছিলে পাৰ্ট টুটো কি আছিলে আমাৰ টাইপ টু আইডেণ্টিফায়াৰ্ছ ৰাইট আইডেন্টিফায়ার্স আছে আমার টোকেনস সো আইডেন্টিফায়ার্স মিন্স হোয়াট আইডেন্টিটি আইডেন্টিফায়ার্স বুঝতে পারছ না আইডেন্টিটি সো আইডেন্টিফায়ার্স মিন্স দ্য নেম অফ দ্য ভেরিয়েবল দ্য নেম অফ দ্য ভেরিয়েবল বুঝতে পারছ আমার আইডেন্টিফায়ার্স অ্যাকচুয়ালি হয় কি দ্য নেম অফ দ্য ভেরিয়েবলস So through which we can identify the memory. Variables means memory. What is variables? Variables means small part of the memory where we can store our data. What is identifier? The name of the variable. That's it. Alright. Now etia computer memory, jitu ami small memory long ba jitu variables long. Variables bur je naam disu moi. নাম দিয়ার আমার কিছুমান রুলস আমি ফলো করব লাগে আমি মানে জিতি নাম দি দিব নোয়ার সো দ্য রুলস আর একদম সিম্পল কে রুলস গুলো লিখে দিম তোমার কথা তো দুনিয়াকে মনে থাকি যাবে রুলস ফর নেমিং আইডেন্টিফায়ার্স Rules for naming identifiers. The first very important rule. Keywords for the list di dislo dekhisela na. Tado jibo naam asle ba words jibo asle ke keywords ho. Keywords cannot be used as a name of identifiers. As a name of identifiers. That means
ভেরিয়েবলস অর নাম আর কিওয়ার্ড থকার নামস বা কিওয়ার্ডস যেগুলো আছে সেই কিওয়ার্ডস বোর আমি ভেরিয়েবলর নাম হিসাবে ইউজ করিব নোৱাৰো ফর এক্সাম্পল ইন দা লিস্ট অফ দা কিওয়ার্ড দেয়ার ইজ ওয়ান ওয়ার্ড কল ইন্ট আই এন টি বুলি এটা কিওয়ার্ড এটা আছে তোমালোকে লিস্টত চাই লবা ভেরিয়েবলর নাম যেটো আমি মেমরি লম মেমরিটো নাম মই আই এন টি বুলি দিব নোৱাৰো উই ক্যানট গিভ the name of the variable as int because int is a keyword but as I have told earlier that c++ is a case sensitive mane uppercase lowercase letter bur belake treat kora hoy if you are writing this int as capital letter int ba okol I to capital letter koila baki kita jodi small koila and in that case the variable name can be used as int কারণ কিওয়ার্ড আমার স্মল লেটার int হয় ক্যাপিটাল লেটার int নহয় সো ক্যাপিটাল লেটার int আমার কম্পিউটার মেমরি নেম হবো পারিব এজ এ আইডেন্টিফায়ার আমার হবো পারিব ওকে নেক্সট নাম্বার 2 নাম্বারস cannot be used at starting okay numbers jibo thake ami numbers mo yar agote jitu memory m1 m2 disilu mo number use korisilu kintu starting ot diya nai mane 1m 1 2 eneke mo diya nasilu so in that case amar etu false ho jabo karon numbers bur ami starting ot dibo noru ঠিক আছে নাম্বার 3 numbers can be used at middle or at last for naming identifiers বুঝে পেলা মানে numbers to starting ত ইউজ কৰিব নোৱাৰো কিন্তু variables ৰ নামৰ মাজত বা variables ৰ নামৰ লাষ্টত যেনে কি m1 so 1 টো মোৰ লাষ্টত আছে so in that case I can use the I can means use the name of the variables or I can use the numbers for naming the variables all right so numbers starting ত ইউজ কৰিব নোৱাৰো কিন্তু লাষ্টত বা মাজত পাৰিমগে keywords আমি ইউজ কৰিব নোৱাৰো then four is called special symbols or the symbols special symbols cannot be used special symbols cannot be used except underscore right so special symbols means symbols jibor amar ase amar plus asterisk minus ebu to amar sob symbols hoy semicolon full stop these are all our symbols right so ami jete variables er naam din ami tete symbols ami use koribo naru except underscore underscore bole ekta symbol ase jetu tomar minus actually minus no hoy underscore to tolo da hoye for example same I want to write p underscore this is called underscore and I N A K so I am writing my name but p er pasot mora ta underscore use koisu underscore to minus sign logote thake ami shift button tipi pela maribo lage ba etike dash hot etu ko hase ga underscore etu dash to minus hoye jabo kide etu minus hoy underscore is a dash but tolot highlighters bolo tolot thake gele thik ase so ami he symbol to use koribo pare baki kono symbols use koribo no মানে আমার ভেরিয়েবলস এর নাম আমার আন্ডারস্কোর তো আমি ইউজ করতে পারি এজ এ সিম্বল ওকে দেন ফিফথ আন্ডারস্কোর ক্যান বি ইউজড এট দা স্টার্টিং ওকে এন্ড নাম্বার 6
letters are used for naming identifiers. Alright, so letters लो इप्ला अभी माने नाम तो दिम तो letters और starting वाला अभी number use कोई बना रहो but माजा तारो last of पाइन symbols अभी use कोई बना रहो except underscore. So these are some rules which we have to follow while naming the variable. And most important is that letters तो अभी use कोई पाइन but we have to make sure the name must not get matched with the keywords. Keywords जी बोला सही आमर हेबुरों नाम और आमर वेरिएबल्स और नाम को आमर सेम हो बोलना है. Now for example, let us give me some examples of a variables or identifiers. Variables और नाम से आमी दिवो बारो underscore नाम. Alright, then से variables और नाम में दिवो बारो से pin code. এটো আমাৰ হ'ব অ ওয়ান মোৰ থিং রুলস আৰ লিখি লবা মই লিখাই লিখি দিম ওয়ান মিন্স লাস্ট ওয়ান রুল ইজ দ্যাট ব্ল্যাঙ্ক স্পেসেস ক্যানট বি ইউজড মিন্স আমাৰ যেতিয়া ভেৰিয়েবলছ আমি নাম দিম স্পেস হ'ব নোৱাৰে ফৰ এক্সাম্পল পিন কোড বুলিছিলো পিন space the plug code yeah variable naam mo loisu thik ase variables mane gom paisa no variables er naam mo loisu pin code kintu pin aro code er majot space hoi gelo so etu amar na hobo ge underscore ami use korbo pai ene ke hobo kintu etu na hobo then number 4 say 1 2 num 1 2 3 এটো আমার হব কারণ নাম্বারটো আমি লাস্টত ইউজ কৰিছো সো দিস আর সাম এক্সাম্পলস অফ ভ্যালিড আইডেন্টিফায়ার্স আমি রুলস তো আমি ফলো কৰিব লাগিব রুলস নি ফলো কৰা পিছত আমি এবোৰ ভ্যালিয়েবলস নামটো আমি যেতে দিব পাৰি সো নেক্সট টপিকলৈ মই যাও নহলে ভিডিওটো বেছি দীঘল হৈ যাবগে আজি লৈ তোমালোকৰ ইমানটোৱে হামৰিছো আজি আজিলে হব ইমানতে তোমালোকে এবাৰ ডিসকাস কৰি লবাগে মানে ডিসকাস মিন্স হয় তোমালোকে এবাৰ ভিডিওবোৰ চাই লবা চোৱাৰ পিছত এবাৰ মেমোৰাইজ কৰি লবা যে কিৱৰ্ডছ কি হয় লাগিলে ভিডিওটো এবাৰ দুবাৰ বেছিকৈ চাবা কিৱৰ্ডছ কি হয় আইডেন্টিফায়ার্স কি হয় এবোৰ সব চাই লবা আৰু কাইলে ক্লাছ ষ্টাৰ্ট কৰা আগতে মই কিছুমান ভেৰিয়েবলছৰ নাম মানে আইডেন্টিফায়ার্স কিছুমান মই লিখি দিম তাৰ ভিতৰত তোমালোকে চাবা যে কোনখিনি ভেলিড হ'ব পাৰে একৰ্ডিং টু দা ৰুলছ ওকে কোনখিনি ভ্যালিড হব পারে আর কোনখিনি ভ্যালিড নহয় নেকি তা তোমালোকে মোক কই দিবা ঠিক আছে এবোর মই কাইলে ক্লাসত মই কৰিম দিয়া এন্ড কিওয়ার্ডস যিবোৰ আছে কি আমাৰ কিওয়ার্ডস বো তোমালোকে মুখস্থ কৰিবলৈ দরকার নাই মই 48 তে কিওয়ার্ডস মুখস্থ কৰি একো ব্রেইনত নাথাকে তো সবে পাহৰিবগে কিওয়ার্ডস বো একচুয়ালি আমি যেতিয়া প্রোগ্রাম কৰি কৰি যাম আমি কিওয়ার্ডস বো ইউজ কৰি কৰি যাম সো কোনটো কিওয়ার্ড কি কামত ইউজ হয় কিওয়ার্ড বো নাম কি তেতিয়া আমাৰ মানে মাইন্ডত আহি যাবগে আমি ইন ফ্লোৰ হেবো বেছিকে ইউজ কৰিমগে সো হে কিওয়ার্ডস তো তোমালকে 48 টা কিওয়ার্ডস মুখস্থ কৰিব লাগিব বুলি কোনো কথা নাই এবো ইউজ কৰিলে নিজে নিজে আহি যাব ঠিক আছে সো কাইলে ক্লাস আমি আৰু ডিসকাস কৰিম এবাউট দিস টোকেনস আমাৰ টোকেনস আৰু আছে বহুত আছে লিটারালস পাঞ্চুয়েটৰস দেন অপারেটৰস অপারেটৰস তো বহুত দীঘল হবগে সো কাইলে আমি এবো আৰু ডিসকাস কৰিম সো আজিলে ইমানতে হামৈছো So students, thank you for watching these videos. If you have any doubt, you can ask me. Thank you and bye.